তো বন্ধুরা, রবিবারের সকালে ভার্চুয়ালি তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি আর আদ্রিত চলে এলাম ইকো পার্কে, যেখানে গেট নাম্বার 6-এ চলছে EIMG ভিনটেজ কার এক্সিবিশন। আর এখানে তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো একগুচ্ছ হেরিটেজ ভিনটেজ কারের সমাহার। ব্যক্তিগত মালিকানায় থাকা এই গাড়িগুলোর মালিকদের সাথেও কথা বলে নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে বছরের পর বছর এই গাড়িগুলিকে এত ভালোবেসে এত যত্নে তারা মেনটেন করে যাচ্ছেন বছরের পর বছর। আর আজকের পর্বে ঐতিহ্যবাহী রোলস রয়েস, সেভরেলে, ফোর্ড, হিন্দুস্তান মোটরস এই গাড়িগুলোর সঙ্গে তোমাদেরকে আরও ঘুরিয়ে দেখাবো জাভা, প্যান্থার স্লোপার, রয়্যাল এনফিল্ডের মতো বিভিন্ন বাইকের কালেকশন। তাহলে চলো দেরি না করে আজকের জার্নিটা শুরু করা যাক। গুড মর্নিং বন্ধুরা, ওয়ার্ল্ড অফ নীলাদ্রির আরেকটা ডেলি ব্লগিং এপিসোডে তোমাদেরকে স্বাগত জানাই। তো এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 11টা, আর আজকে সানডে। আজকে আমরা চলে এসেছি, আমি আর আদ্রিত চলে এসেছি, এই যে আদ্রিত। তো আজকে আমরা চলে এসেছি ইকো পার্কে গেট নাম্বার 6-এর কাছে। এখানে রয়েছে একটা ভিনটেজ কার শো। তো চলো ভিতরে ঢুকি, আর ভিতরে ঢুকে তোমাদেরকে ঘুরিয়ে দেখাই এই কার শো এর অংশবিশেষ। সঙ্গে থাকো। হচ্ছে গেট নাম্বার 6, এই যে বাইরের দোকানগুলো, আমরা এদিকটা দিয়ে আসলাম। আর এখন এই গেটটা দিয়ে আমরা ভিতরে ঢুকবো। এখানে রয়েছে টিকিট কাউন্টার। তো চলো টিকিটটা কেটে নিয়ে আমরা ভিতরে ঢুকবো। জানি কার শো এর জন্য এন্ট্রি ফিস রয়েছে 499 রুপিস, আর উইথ ফুডেরও একটা ব্যবস্থা আছে 899 রুপিস দিয়ে। তো চলো ভিতরে ঢুকি। এখন গেট নাম্বার 6-এর কাছে এসেই গেছি, ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি ভিতরে কি চলছে। এন্ট্রি এখান থেকে আমরা এন্ট্রি করলাম, আর এই হচ্ছে টিকিট কাউন্টার। এখানে 500 রুপিসে একটা টিকিট কালেক্ট করে আমরা উইদাউট ফুড টিকিট কালেক্ট করেছি। আর কালেক্ট করে আমরা এখন ভিতরের দিকে এগিয়ে যাচ্ছি। ভিতরে রয়েছে ভিনটেজ কারগুলো, ভিতরে ঢুকি, তারপর তোমাদেরকে বাকি অংশ বিশেষগুলো শেয়ার করছি। উপর থেকে পাখির চোখে তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম এই হেরিটেজ কার শোয়ের কিছু অংশবিশেষ। চলো এবার ড্রোনটাকে কিছুটা নামিয়ে নিয়ে দেখে নিই গাড়িগুলোকে ঠিক উপর থেকে কেমন দেখতে লাগছে। আশা করি আমার সঙ্গে তোমরাও এই ভিডিও দৃশ্যগুলো খুব এনজয় করবে। তাহলে চলো পুরোটা ঘুরে দেখে নেওয়া যাক। তোমাদের সঙ্গে আজকে একটু আগেই শেয়ার করলাম যে আমরা এসেছি আজকে EIMG ভিনটেজ কার এক্সিবিশনে। এটা চলছে হচ্ছে ইকো পার্কে। এটা আয়োজিত হয়েছে ক্লাব দি গল্ফ, এখানে একটা গল্ফ ক্লাব আছে, একটা রেস্টুরেন্ট আছে ওদের দ্বারা। তো চলো ভিনটেজ কারগুলো একটু তোমাদেরকে ড্রোন ভিউটা তো অলরেডি শেয়ার করলাম, আর এখন তোমাদেরকে শেয়ার করব কিছু সিনেম্যাটিক্স। যতক্ষণ আমরা এখানটা এনজয় করছি, তোমরাও এই সিনেম্যাটিক্সগুলো এনজয় করো।
সামনেই যে গাড়িটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে রোলস রয়েসের একটা ওল্ড ভার্সন ভিনটেজ কার। তো আমরা ভিতরে যাব, মিস্টার বাসন্ত কারনানি রয়েছেন গাড়ির ওনার, তো ওনার সাথে একটু কথা বলে নেব আর তোমাদেরকেও দেখাবো এই গাড়ির যে হিস্ট্রি রয়েছে, উনি কখন পারচেজ করেছিলেন, এটা কিভাবে মেনটেন করেন এইসব গাড়ি, আর কতদিনের পুরনো সমস্ত ওনার কাছ থেকে জেনে নেব। তো চলো আজকের একটু জার্নিটা শেয়ার করা যাক তোমাদের সঙ্গে। স্যার ভেরি গুড মর্নিং। আমরা তো এসেছি আজকে এই ভিনটেজ কার শোটা দেখতে, তো আপনার গাড়িটা এখানে প্রেজেন্ট করছেন আপনি, আর এখানে এটা হচ্ছে রোলস রয়েসের একটা ভার্সন রয়েছে। মানে কিছু সাধারণ মানুষের এই প্রশ্ন থাকে যে এই গাড়িগুলো কতদিনের মোটামুটি পুরনো হয় বা কিভাবে এগুলোকে মেনটেন করেন আপনি, আর এগুলো মানে সত্যি কথা বলতে এখনকার যে নতুন টেকনোলজি গাড়িতে এসছে তখনকার দিনে তো এত ছিল না, বা সেই সময় থেকে এখনো পর্যন্ত এই গাড়িটাকে এত ভালোবেসে মেনটেন করাটা একটা ভীষণ টাফ চ্যালেঞ্জিং হয়। তো আমি প্রথম প্রশ্নটা রাখবো যে এই গাড়িটা কতদিনের পুরনো আর কোথা থেকে এটাকে কালেক্ট করেছিলেন আপনি? এই গাড়িটা হচ্ছে 1937 মডেল। 1937 মডেল, আচ্ছা। প্রথমে সামটাইম এই গাড়িটা একটা ডক্টর রাজেন্দ্র প্রসাদ এর ফ্লিটে ছিল, আচ্ছা, ফার্স্ট প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া। আচ্ছা, ওকে। ওখান থেকে মানে সামটাইম 1970 থেকে আমাদের কাছে আছে। 1970 ইন্ডিয়াতে ম্যানুফ্যাকচার হয়েছিল। 1937 এ ম্যানুফ্যাকচার হয়েছিল। মানে তোমরা বুঝতেই পারছো কত পুরনো এই গাড়ি। আর স্যারের সঙ্গে জানবো, স্যার কবে থেকে আপনি এই গাড়িটার ওনার হয়েছেন? 1970 থেকে আমাদের কাছে আছে। 1970 থেকে, আচ্ছা। আর তখন থেকেই এইভাবে মেনটেন করে আসছেন। আর নতুন কোনো গাড়িতে গেছেন না, এই গাড়িটাকেই ভালোবেসে রেখেছেন? নতুন গাড়ি তো আরো কারেন্ট গাড়ি তো চাপতেই হচ্ছে, যে কারেন্ট গাড়িতে চাপতেই হবে, রেগুলার চাপা যাবে না। যে সমস্ত টেকনোলজি এসছে সেগুলোতে এতে ভাবাই যায় না, কিন্তু এর যে ঐতিহ্য সেটা আবার ওই গাড়িগুলোর সাথে কম্পারিজনে আসে না। তো মানে এটা যখন পারচেজ করেছিলেন তখন কিরকম প্রাইস পড়েছিল আপনার? আমার বাবা পারচেজ করেছিলেন এটা। আপনার বাবা পারচেজ করেছিলেন, আর তখনকার দিনেও ওই দামটাও মানে যথেষ্ট অবভিয়াসলি যথেষ্ট কস্টলি ছিল। আর এগুলো টায়ার চেঞ্জ বা এগুলো কতদিন ধরে মানে রাস্তায় এখন বেরোন এই গাড়িটাকে? আমরা বেরোই এই সিজনে বেরোই, 3-4 ইভেন্ট 5 ইভেন্ট হয়। আচ্ছা, আর বাকি কোন মোটামুটি কোন ইভেন্টে নিয়ে যান এগুলো? স্টেটসম্যান র্যালিতে যায়, EIMG তে যায়, EIMG হলো, তারপরে টলি ক্লাবে হয়। আচ্ছা, ওকে। মোরলেস অল ইভেন্টসে আপনি এটাকে পার্টিসিপেট করতে মানে চাই কিছু। আর এইগুলোর মেইনটেনেন্স মানে আমরা যেমন ডেইলি গাড়ি একটা 10,000 বা 20,000 এর সার্ভিসিং, এরকম কিছু নাই, এরকম কিছু ব্যাপার নেই। মানে যখন সময় আপনি পরিষ্কার মানে যেরকম দরকার হবে সেরকম আপনারা করেন। আর এগুলো সমস্ত পার্টস এখনো পর্যন্ত অ্যাভেলেবল নেই। পার্টস গুলোকে আপনি সার্ভিসিং করতে থাকবেন টাইম টু টাইম, তো খারাপ হয় না। পেট্রোল ভার্সন না ডিজেল ভার্সন? পেট্রোল ভার্সন, ওকে। ক্লাসিক was, I mean, until 3 or 4 years back it used to get scrapped, but now it has entered into the category of Indian heritage classics. So our EIMG secretary owns a beautiful Contessa classic, Mr. Subhajit Kumar. He has brought this car to this show. Big round of applause to our EIMG secretary, Mr. Subhajit Kumar. The claps should not stop, ladies and gentlemen. One more lovely American vintage car, which these, you know, I am personally fond of pre-war cars, so I always have a soft corner amongst the vintage and classics. Although classics are more drivable, but I personally prefer the pre-war cars. So one of a very beautiful pre-war car, a nice American Plymouth, 1930 Plymouth Type 30U, which is owned by the owner of Priya Cinema, Mr. Arijit Datta. Moving on is the 1951 Morris Minor, owned by Mr. Subrata Sarkar. This was Mr. Subrata Sarkar, a charming man, Mr. Subrata Sarkar, and these Morris Minors were the Maruti 800s in those days. Please come, sir. A big round of applause for all the lovely car owners. They've taken a lot of effort to drive down to the Eco Park today to be with us. So please clap for them, please. Moving on is a very rare car, I would say, which has the brand has made its footprint into the Indian automobile market. But actually this is a very famous British brand, and it was very commonly used by the youngsters back in the day. This is the 1947 MGY of Mr. Saurav Seth, the twin green color car which you see standing there, the beautiful car, is owned by Mr. Saurav Seth. Please come up, Mr. Seth, and I accept your memento.
ভালো লাগছে যে মানুষ অতীতকে ভুলে যাচ্ছে না, চ্যাট বক্স এবং ফেসবুকের যুগেও লোকে পুরনো কদর করছে। ভিনটেজ কারের পুরো কালেকশন দেখার পরে আমরা এখন বাড়ির উদ্দেশ্যে জার্নি শুরু করলাম। এখানে আমরা মোটামুটি 2 থেকে 2.5 ঘন্টা আমরা এখানে টাইম কাটিয়েছি। সুন্দর সুন্দর গাড়িগুলো, ভিনটেজ কারগুলো দেখেছি, তোমাদের সঙ্গে শেয়ারও করেছি। আশা করি আমাদের সঙ্গে তোমরাও এনজয় করেছো। তো চলো বাড়ির দিকে জার্নিটা শুরু করা যাক। এখন বাজছে দুপুর 1টা, আমি আর আদ্রিত দুজন মিলে এখন জার্নি শুরু করলাম বাড়ির উদ্দেশ্যে। এই মুহূর্তে গাড়িতে একটু পেট্রোল কম দেখাচ্ছে, তাই পেট্রোল পাম্পে একটু যাবো, পেট্রোল পাম্প থেকে তেল ভরিয়ে তারপর জার্নি শুরু করবো বাড়ির উদ্দেশ্যে। আজকে যেহেতু সানডে, রাস্তা দেখতেই পাচ্ছ যে নিউটাউন থেকে এটা আকাঙ্ক্ষার যাওয়ার রাস্তা, সামনেই রয়েছে আকাঙ্ক্ষার যে স্টপেজটা, সেটা আমরা ওখান থেকে ডান দিক নিয়ে ওখানে একটা পেট্রোল পাম্প আছে, ওখানে একটু যাব। গাড়িতে তেল কম দেখাচ্ছে। আজ বিকেলেও একটা আমাদের অনুষ্ঠান বাড়ি যাওয়ার আছে। ঘড়িতে সময় হচ্ছে দুপুর 1:30। আমরা হেরিটেজ কার শো দেখে ফিরে এলাম বাড়িতে। আর মোটামুটি 2.5 ঘন্টা মতো সময় আমরা কাটিয়েছি। আশা করি আজকে আমাদের সঙ্গে তোমরাও ব্লগটা খুব এনজয় করেছো। আর আজকের এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টিল দেন, টাটা, টেক কেয়ার, গুড বাই ফ্রম কৈখালী।